হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পারছো ওয়েদারটা, এখানে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, দেখে মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। তো ঝটপট আমি কিচেনে চলে এসেছি, ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। ব্রেকফাস্টে আমি সিমাইয়ের পায়েস বানাচ্ছি, তার সাথে পরোটা আর আলুর তরকারি। পরোটাটা আমি আটার তৈরি করছি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। পরোটাগুলো আমার তৈরি হয়ে গেছে, এখন আমি আলুর তরকারি বানাবো খুব সিম্পল ওয়েতে, যেটা কালো জিরে আর কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে বানায়। তো কম বেশি সবাই এই আলুর তরকারিটা বানাতে জানো। আমি ঝটপট করে বানিয়ে নিয়েছি। এখন আমি ব্রেকফাস্ট সার্ভ করছি। আমাদের সবার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ঋষির সাথে কিছুটা সময় কাটাচ্ছি, তারপরও ঘুমিয়ে গেলে আমি লাঞ্চের প্রিপারেশন নেব। বেশ অনেকটা সময় পর আমি কিচেনে আসতে পেরেছি, ঋষি ঘুমিয়ে গেছে। তো ভাবলাম এই বৃষ্টির ওয়েদারে খিচুড়ি বানিয়ে নেওয়া যায়, আর তার সাথে আমি চিকেন পকোড়া বানিয়ে নিচ্ছি। লাঞ্চের পর বেশ কিছুটা সময় আমরা রেস্ট নিয়েছি। তারপর ভাবলাম একটু নিচ থেকে ঘুরে আসা যাক। আর ওয়েদারটাও এখন ভালো হয়ে গেছে, আকাশ একদম পরিষ্কার, রোদ উঠেছে। তোমরা দেখতেই পাচ্ছ ঋষি কত খুশি ও বাইরে বেরিয়ে। তো আমরা এখন কমপ্লেক্সের মধ্যে একটু হাঁটাহাঁটি করব। এখন যেখানে রয়েছে আমরা, এটা লিজিং অফিসের ঠিক অপোজিট সাইডে। এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, বারবিকিউ করা যায় এখানে, সুইমিং পুল আছে, ফায়ার প্লেস, একটা ছোট্ট পার্কও আছে, বাচ্চারা এখানে খেলতে পারে। তো দেখো জায়গাটা কত সুন্দর। তোমাদেরকে আমি পরে একটা ভিডিওতে পুরো কমিউনিটিটা আমি ঘুরিয়ে দেখাবো, এখন না শেয়ার করছি না পুরোটা। ওয়েদারটা এত সুন্দর, তাই ভাবলাম একটু আশেপাশে গাড়ি নিয়ে ঘুরে আসা যাক। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কিছুটা ঘুরে আবার বাড়ি ফেরত আসবো। আমরা বাড়ি ফিরে এসেছি। তো বাড়ি ফিরে আমি এখন ডিনার প্রিপেয়ার করছি। ডিনারে আমি ভেজিটেবল চিকেন স্যুপ বানাচ্ছি। খুব সিম্পল ওয়েতে আমি স্যুপটা রেডি করছি। আমি এখানে গাজর, বিনস আর ক্যাপসিকাম ভেজিটেবলসের মধ্যে নিয়েছি। তো প্রথমে 2 টেবিল স্পুন বাটার নিতে হবে। বাটারের মধ্যে ভেজিটেবলসগুলো দিয়ে কিছুটা নাড়াচাড়া করার পরে চিকেনগুলো দিয়ে দিতে হবে। তারপর 5 মিনিট ভালো করে নাড়াচাড়া করে আমি প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। যেহেতু ঋষি ওই স্যুপটা খাবে, তো সেই জন্য আমি ঝালটা পরে অ্যাড করব। সেই জন্য আমি একটা প্যানের মধ্যে 1 টেবিল স্পুনের মতো বাটার নিয়ে তার মধ্যে রসুন আর কাঁচা লঙ্কাটা হালকা সটে করে রাখছি। আর স্যুপের সাথে খাওয়ার জন্য গার্লিক ব্রেড আমি টোস্ট করে রাখছি।
ঋষি কিন্তু চলে এসেছে রান্নাঘরে। ও একা টিভি দেখছিল, কিন্তু যখনই দেখলো যে আমি আমার ফুল কনসেন্ট্রেশন এখন রান্নাতে, তো অ্যাটেনশন পাচ্ছে না, সাথে সাথে ও কিন্তু চলে এসেছে এখানে। এইবার ও সব কিছু ওর হাতের কাছে চাই, জেদ করছে। এটা আমি লক্ষ্য করে দেখেছি, ও যখন একা টিভি দেখে বা নিজের মতো খেলে, তখন যদি আমি পাশে থাকি ও কিন্তু আমাকে কোনো রকম পাত্তাই দেয় না। বাট আমি যখনই নিজের কাজটা করতে উঠে আসি, রান্নাবান্না বা কিছু, তখনই ওর আমাকে চাই। ওকে নিয়েই আমি রান্নাটা কমপ্লিট করি, তো তোমরা দেখতে থাকো। এখন আমার চিকেন ব্রথটা রেডি হয়ে গেছে। তো আমি চিকেনগুলো একটু বড় পিসেসে নিয়েছিলাম, তো ওগুলোকে এখন ফর্ক দিয়ে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এখন স্যুপটার মধ্যে আমি 1 টেবিল স্পুনের মতো সয়া সস অ্যাড করছি। তারপর স্যুপটা যখন এরকম ফুটবে, তো তখন একটা ডিম অ্যাড করে নিচ্ছি। স্যুপটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। তো আমি এখন ধনেপাতা আর লেবু অ্যাড করে নিচ্ছি। আর তারপর স্যুপটা আমি কিছুটা ঋষির জন্য তুলে নিচ্ছি, কারণ ও ঝাল খাবে না। তারপর আমি যে ভেজে রাখা রসুন আর কাঁচা লঙ্কা রেখেছিলাম, ওটা অ্যাড করে নেব, আর গোলমরিচ অ্যাড করে নেব। স্যুপ কিন্তু অনেক প্রসেসেই বানানো যায়, আমি একেবারে সিম্পল আর ঘরোয়া প্রসেসে রেডি করেছি। এই স্টেজে কিন্তু একটুখানি কর্নফ্লাওয়ার অ্যাড করলে স্যুপটা ঠিক হবে, বাট আমরা ক্লিয়ার স্যুপ চাইছিলাম, তো সেই জন্য আমি আর কর্নফ্লাওয়ারটা অ্যাড করলাম না। তোমরা চাইলে কিন্তু করতে পারো। চিকেন ভেজিটেবল স্যুপ কিন্তু রেডি। তো আমি এখন গার্লিক ব্রেডের সাথে সার্ভ করে নিচ্ছি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য থ্যাংক ইউ। যদি তোমাদের ভিডিওটা কিছু ভালো লেগে থাকে, তো তোমরা কমেন্ট করে জানিও, লাইক করো আর শেয়ার করো ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। থ্যাংক ইউ।